হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ওয়েকআপ। তো আজকে আমরা জানবো গত 30শে সেপ্টেম্বর পিএসসি যে রিভাইজ রেজাল্ট যেটা পাবলিশ করেছে সেই রেজাল্টের মাধ্যমে অ্যাকচুয়ালি কারা কারা কোয়ালিফাই করতে পারো পরবর্তী স্টেপ অর্থাৎ তোমার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখে নেব। তো দেখো, তোমাদের অনেকেরই মনে কিন্তু প্রশ্ন রয়েছে যে পিএসসি কেন এতজন স্টুডেন্টকে পাস করালো এবং তোমাদের যে টাইপিং টেস্ট সেটার জন্য কারা কারা ডাক পাবে এবং মোট কতজন স্টুডেন্ট ডাক পাবে, আর আগের লিস্টে যে ক্যান্ডিডেট তারা বাদ যাবে কিনা। এবং দেখো, রিল্যাক্সেশন টেকেন বলে যে ব্যাপারটা, এটাকে নিয়ে কিন্তু তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে। তো এই রেজাল্টটা নিয়েও তোমাদের কিন্তু মনে অনেক রকমের খুঁটিনাটি প্রশ্ন রয়েছে, তাই আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত জরুরি। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এই যে রেজাল্টটার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত বলে দিই, 55,056 জনকে কিন্তু মেন্সে এখানে পাস করানো হয়েছে এবং তারা কোয়ালিফাই করেছে নির্দিষ্ট যে কোয়ালিফাইং মার্কস তার নিরিখে। তো দেখো, ইউআরের জন্য কিন্তু 40% নাম্বার রাখা হয়েছিল, যেটা তোমার পার্ট 2 এর এক্সামের জন্য, অর্থাৎ যেটা ডেসক্রিপটিভ পেপার হলো সেটার জন্য। এবার এখানে বলে দিই, দেখো যে স্টুডেন্টগুলিকে যে এখানে শর্ট লিস্টেড করা হয়েছে কিন্তু, অর্থাৎ এর অর্থ কিন্তু এটা নয় যে তোমার স্টুডেন্টগুলিকে সিলেক্টেড করা হয়েছে, ঠিক আছে। আর ভ্যাকেন্সি আছে তোমরা জানো 7,000-এর একটু বেশি, কিন্তু পাস করানো হয়েছে 55,000 প্লাস ক্যান্ডিডেটকে, অর্থাৎ প্রায় 8 গুণ স্টুডেন্টকে কিন্তু এখানে তোমার পাস করানো হয়েছে। আর এটা তোমাদের একটা মেরিট লিস্ট, এটা কোনো ফাইনাল রেজাল্ট কিন্তু নয়, এটা তোমাদের একটা মেরিট লিস্ট, মানে কোয়ালিফাইং মার্কস যেসব স্টুডেন্টরা পেয়েছে তাদের একটা মেরিট লিস্ট। তো এরপর দেখে নেব ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি সেটা দেখে নেব। তো দেখো, টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে 7,227টা, ঠিক আছে। যার মধ্যে দেখো আনরিজার্ভ রয়েছে তোমার 2971টা, এসসি রয়েছে 1406টা, এসটি রয়েছে 430, ওবিসি এ রয়েছে 716, ওবিসি বি রয়েছে 505। এছাড়াও দেখো অন্যান্য ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি সেগুলো তোমরা দেখে নিতে পারো। টোটাল তোমাদের বলে দিচ্ছি 7,227টা, ঠিক আছে। এরপর দেখো নিচে কি লেখা রয়েছে, দ্য রিভাইজ শিডিউল অফ ডকুমেন্টস ভেরিফিকেশন বেসড অন দ্য লিস্ট অফ কোয়ালিফাইড ক্যান্ডিডেট অ্যান্ড দ্য অ্যাভাব নোটেড ভ্যাকেন্সি পজিশন উড বি পাবলিশ অ্যাজ সুন অ্যাজ পসিবল। অর্থাৎ দেখো, এখানে পরিষ্কার বলা রয়েছে যে তোমার এটা কোনো কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানের কিন্তু লিস্ট নয়, এটা শুধুমাত্র সেই সব স্টুডেন্টদের জন্য যারা তোমার কোয়ালিফাইং নাম্বার পেয়ে তোমার পাস করেছে এবং তাদের মেরিট লিস্ট। ডিভির জন্য যে লিস্ট সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমার এই যে পাবলিক সার্ভিসের তরফ থেকে তোমাদের কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। তো এরপর দেখো, তোমাদের যে মেরিট লিস্টটা প্রকাশ করেছে এটা কিন্তু কোনো কাট অফ দেয়নি, অর্থাৎ তোমার একই নাম্বার কিন্তু এখানে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু একই নাম্বার পেয়েছে, যার জন্য পিএসসির কাছে যে কাট অফ ডিসাইড করাটা খুব চাপের ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে। তাই কোনো কাট অফ মার্কসও কিন্তু পিএসসি এখানে দিতে পারেনি, শুধু তোমাদের মেরিট লিস্ট বেসিসে তোমাদের এখানে প্রকাশ করে দিয়েছে। তবে একটা ভালো কাজ পিএসসি করেছে, যেটা আমি বলবো যে তোমাদের সবারই ইন্ডিভিজুয়াল মার্কসটা কিন্তু এখানে পিএসসি প্রকাশ করেছে। তো এরপর দেখো, কারা কারা ডিভির জন্য এলিজিবল হবে। তো এটা নিয়ে তোমাদের মধ্যে প্রচুর কনফিউশন সৃষ্টি হয়েছে। তোমরা অনেকে বলেছো যে মেরিট লিস্ট অনুযায়ী যে সিরিয়াল, সেই সিরিয়াল অনুযায়ী প্রথম 7,000 জন কিন্তু ডিভির জন্য চান্স পাবে। তো তোমাদের বলে দেখি, এরকম কিন্তু নয়, ঠিক আছে। কেন নয় সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু তোমাদের সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, ক্যাটাগরি তোমাদের এবং এগ্রিগেট, রিল্যাক্সেশন টেকেন এবং রিল্যাক্সেশন রিমার্কস দেওয়া রয়েছে। তো দেখো, 1 নাম্বার যে স্টুডেন্টটা, সিরিয়াল নাম্বার 1 যে, তার দেখে নেব, তার রোল নাম্বার রয়েছে এবং তার যে এগ্রিগেট যেটা সেটা এখানে দেওয়া রয়েছে এবং তার কোনো ক্যাটাগরি নেই, অর্থাৎ এটা কিন্তু একটা ইউআর ক্যান্ডিডেট এবং রিল্যাক্সেশন টেকেন এবং রিল্যাক্সেশন রিমার্কসেও কিছু দেওয়া নেই। তো এবার দেখবো আমরা সিরিয়াল নাম্বারে 6 নাম্বার যে স্টুডেন্টটা, সেটা দেখো, সেটা কিন্তু একটা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট এবং তার যে নাম্বার সেটা হচ্ছে তোমার 168 এবং তার রিল্যাক্সেশন টেকেন এবং রিল্যাক্সেশন রিমার্কসে কিন্তু কিছু দেওয়া নেই। অর্থাৎ এই যে স্টুডেন্টটা কিন্তু ওবিসি বি ক্যাটাগরির হলেও এ কিন্তু সিটটা পেয়েছে একটা ইউআরের, ঠিক আছে। একটা আনরিজার্ভ ক্যাটাগরির কিন্তু সিট এখানে এই 6 নাম্বার স্টুডেন্ট কিন্তু পেয়েছে। আর এর নিজের যে তোমার ক্যাটাগরি ওবিসি বি, এই ক্যাটাগরিতে কিন্তু এর কোনো সুযোগ পাবে না, কারণ এ আনরিজার্ভদের মধ্যে কিন্তু এ সিট ধরে রেখেছে অলরেডি। তো এবার দেখো, এরকম তোমার অনেক স্টুডেন্ট আছে যেগুলো তোমার নিজের ক্যাটাগরি ওবিসি এ, ওবিসি বি কিংবা এসটি এসসি, কিন্তু তারা সিট পেয়ে গেছে তোমার ইউআরের মধ্যে, ঠিক আছে। আমি একটা স্টুডেন্ট দেখলাম এখানে, দেখো 563 এরকম তার র্যাঙ্ক নাম্বার, তোমাদের দেখাই একটু, চলো, তাহলে খুব ভালো বুঝতে পারবে। তো দেখো 563 সামথিং তার র্যাঙ্ক হয়েছিল। তো দেখো এই যে স্টুডেন্টটা 563 তার র্যাঙ্ক, তার রোল নাম্বার দেখতে পাচ্ছ, সে একটা এসসি স্টুডেন্ট, ঠিক আছে। এবং তার যে নাম্বার সেটা হচ্ছে তোমার 149.67
এবং তার যে রিল্যাক্সেশন টেকেন সেটা তোমার ইয়েস রয়েছে, এবং রিল্যাক্সেশন রিমার্ক যেটা সেটা হচ্ছে সে একটা এসসি ক্যাটাগরি। অর্থাৎ এই যে স্টুডেন্টটা এসসি ক্যাটাগরির যে স্টুডেন্টটা এটা কিন্তু তোমার রিল্যাক্সেশন পেয়েছে এবং এটা কিন্তু এসসির মধ্যেও পেয়েছে, ঠিক আছে। অর্থাৎ এ তার নিজের ক্যাটাগরির মধ্যে কিন্তু সে এখানে কোয়ালিফাই করেছে, মানে তার যে এসসি ক্যাটাগরি সেই ক্যাটাগরিতে সে কোয়ালিফাই করেছে, সে কিন্তু ইউআরএস সিট নেয়নি, ঠিক আছে। তো চলো, তো এবার দেখো তোমরা কি করে বুঝবে যে তোমরা ডিবির জন্য ডাক পাবে কি পাবে না। তো এর আগের যে রেজাল্টটা পিএসসি পাবলিশ করেছিল সেখানে কিন্তু 6,862 জনের নাম ছিল। এবার সেখান থেকে কেউ কি বাদ চলে যাবে নাকি সেটাও কিন্তু, সেটা নিয়েও তোমাদের মধ্যে অনেক প্রশ্ন উঠেছে এবং তোমরা অনেক বেশি কনফিউশনে রয়েছে তোমার যে আগের যে লিস্টটা সেটা তারা বাদ চলে যাবে কিনা। তো এবার দেখো তোমাদের বলে দিই, তোমাদের ইউআরের জন্য যে সিটটা সেটা রয়েছে তোমার 2971টা, ঠিক আছে। এবার দেখো 2971 যেটা তোমার রয়েছে তার মধ্যে এই যে এরকম যে স্টুডেন্ট, এই দেখো এর যে সিরিয়াল নাম্বার হচ্ছে তোমার 563, কিন্তু এ হচ্ছে তোমার এসসি ক্যাটাগরির জন্য কিন্তু রিল্যাক্সেশনে রয়েছে। অর্থাৎ এই যে সিটটা, এই সিটটা কিন্তু ইউআরের মধ্যে কাউন্ট হবে না। তো এরকম প্রথম যে 2971 তার মধ্যে এরকম ক্যাটাগরি ওয়াইজ কিন্তু প্রায় 28 থেকে 30 জন স্টুডেন্ট আমি যা দেখলাম ঢুকে রয়েছে। তো তারা কিন্তু ইউআর ক্যাটাগরির মধ্যে নয়, তারা তাদের নিজস্ব যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির মধ্যে পড়ছে। অর্থাৎ তোমার যে 2971 যেটা তোমার লিস্ট যেটা রয়েছে, 2971 ইউআরের যে সিট রয়েছে তার সঙ্গে কিন্তু প্রায় 28 থেকে 30টা কিন্তু তোমাদের এখানে এক্সট্রা যোগ হবে, কারণ এই 2971 মধ্যে 28 থেকে 30 জন এরকম ক্যাটাগরি স্টুডেন্ট কিন্তু ঢুকে আছে যাদের কিন্তু তোমার ক্যাটাগরি তোমার ইয়েস করা আছে, ঠিক আছে। তো এবার দেখো এখানে তাহলে মোটামুটি তোমাদের 3000 মতো স্টুডেন্ট, প্রথম এই যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটাই তোমার কিন্তু র্যাঙ্ক এক প্রকার, কারণ দেখো এখানে নাম্বার ধরে তোমার দেওয়া রয়েছে, অর্থাৎ এটাই কিন্তু র্যাঙ্ক বলতে পারো। তো দেখো এরকম প্রথম 3000 জনকে কিন্তু তোমার ইউআরের জন্য ডিবিতে ডাক পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যদি 1:1 করে ডাকে। আর যদি 1:3 অনুপাতে ডাকে তাহলে কিন্তু দেখো তোমাদের মোটামুটি 3300 থেকে 3500 জন কিন্তু, মানে প্রথম 3300 থেকে 3500 জন তোমার ইউআরের জন্য তোমার ডিবিতে ডাক পাচ্ছ। আর এই যে স্টুডেন্টটা দেখো 563তে যে স্টুডেন্টটা রয়েছে এই স্টুডেন্টটা তোমার এসসি ক্যাটাগরির মধ্যে রয়েছে এবং এই কিন্তু জেনারেলের মধ্যে 2971 যেটা রয়েছে সেই তার মধ্যে কিন্তু রয়েছে, এবং তার যে স্কোরটা সেটা হচ্ছে তোমার 149.67। তো এই যে স্টুডেন্টটা এটা কিন্তু তোমার পড়ছে এসসির মধ্যে, ঠিক আছে, এবং এসসির মধ্যে তোমার সিট রয়েছে 1406টা এসসি সিট রয়েছে। তো এখানে কিন্তু তার র্যাঙ্ক কিন্তু এসসির মধ্যে 1 নাম্বার র্যাঙ্কে আসবে, ঠিক আছে। এই যে স্টুডেন্টটা এটা কিন্তু তোমার এসসির 1406টা যে সিট রয়েছে তার মধ্যে 1 নাম্বার র্যাঙ্কে কিন্তু এই স্টুডেন্টটা আসছে এখানে। তো ডিবির যে লিস্ট সেটা তোমাদের খুব তাড়াতাড়ি পাবলিশ করে দেবে, তাহলে তোমাদের বুঝতে কিন্তু অনেক সুবিধা হবে, নাহলে তোমাদের এরকম খেটে তোমাদের বের করতে হবে যে তোমরা ডিবিতে ডাক পাচ্ছ কি পাচ্ছ না। তো পিএসসি এই যে তোমার স্টুডেন্ট দিয়ে পাস করালো, এত বেশি স্টুডেন্টদেরকে পাস করালো, তার কারণটা তোমরা জানো যে রেজাল্ট যেটা আগের যে রেজাল্টটা পাবলিশ হয়েছিল সেটার জন্য কিন্তু অনেক রকম বিক্ষোভ হয়েছিল, যেটা আমি তোমাদের বলেছিলাম। তো সেজন্যই মোটামুটি তোমাদের পিএসসি এবার যেসব ক্যান্ডিডেটগুলো পাস করেছে তাদের তোমাদের এখানে সবারই এগ্রিগেট দিয়ে এখানে পাবলিশ করে দিয়েছে। আর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কী কী লাগবে সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও আমি তোমাদের করে দেবো, যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে কী কী সার্টিফিকেট তোমাদের লাগছে সেগুলো আমি তোমাদের সম্পূর্ণ ডিটেল বলে দেবো। তো এবার দেখো এই যে রিক্রুটমেন্ট প্রসেস এটা কমপ্লিট কবে হতে পারে। তো দেখো পুজোর ছুটি তোমাদের প্রায় পড়তে পারে 8 তারিখ থেকে, আর আজ হচ্ছে তোমার রবিবার, আজকে তোমার 3 তারিখ, আজ রবিবার হয়ে গেল, 8 তারিখের মধ্যে ছুটি পড়ছে। তো দেখো 4 দিন সময় কিন্তু তোমাদের হাতে রয়েছে। তো পিএসসি যদি ডিভির যে লিস্টটা ডকুমেন্ট ভেরিফিকেশন সেই লিস্টটা কিন্তু এই 4 দিনের মধ্যে প্রকাশ যদি করে তাহলে তোমার 7 থেকে 8 দিন কিন্তু তোমার টাইম দেবে ওই ডিভিটার ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, এবং ডকুমেন্ট ভেরিফিকেশন অনলাইনেই হবে তোমাদের, ঠিক আছে। এবং টাইপিং টেস্টের যে লিস্টটা সেটা তো টাইপিং টেস্টের জন্য যে লিস্টটা তারা পাবলিশ করবে পিএসসি সেটা তোমার নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমার ওটা পাবলিশ করে দেবে। আর এটা একটু এই যে প্রসেসটা তোমার পিএসসি ক্লার্কশিপের একটু তাড়াতাড়ি হবে, কারণ দেখো এটা 2021-এর নোটিফিকেশন, অলরেডি কিন্তু তোমার 2 বছর লেট চলছে এই তোমার রিক্রুটমেন্টটা, তো এমনি অনেক দেরি হয়ে গেছে, সেজন্য কিন্তু এই প্রসেসটা খুব তাড়াতাড়ি হবে। এবং নভেম্বরের মধ্যে তোমাদের টাইপিং টেস্টটা মোটামুটি শেষ হয়ে যাবে, নভেম্বর থেকে তোমার ডিসেম্বরের মধ্যে টাইপিং টেস্ট কিন্তু শেষ হয়ে যাবে, এবং প্রায় তারপরও 1-1.5 মাস সময় কিন্তু তারা নেবে ফাইনাল লিস্টটা প্রকাশ করতে, মানে তোমার ফেব্রুয়ারি থেকে মার্চ তার মধ্যে কিন্তু তারা প্রকাশ করে দেবে, এবং তখন থেকে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু তখন থেকে একদম পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমরা তোমাদের সকল উত্তর পেয়েছো। তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে গিয়ে জানিও, তোমাদের প্রশ্নে অবশ্যই উত্তর দেবো।
তো পিএসসির তরফ থেকে সমস্ত প্রকার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে নিও। এছাড়াও তোমরা এই চ্যানেল থেকে সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের সমস্ত প্রকার পরীক্ষার জন্য জিকে জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রিপারেশন পিডিএফ সহ নিতে পারবে এবং সরকারি চাকরি পরীক্ষার সমস্ত প্রকার আপডেট তোমরা এই চ্যানেল থেকেই পেয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।